কাশি ছিল, কাশির জন্য ওনার কাছে খাওয়ার 7 দিন পরে মন্ত্রের মতো কাজ হয়েছে, আমরা চিন্তা করতে পারি না। 60% রিকভার হয়েছে, 40% জন্য আমরা এসেছি। 120 দিনের ওষুধ দিয়েছেন, উনি বলেছেন যে আশা করি একদম ওয়েল ঠিক আছে, একদম ঠিক ভালো হয়ে হবে, যাবে। মানে হ্যাঁ। একদম একদম। আমার সমস্যা ছিল ব্রিদিং প্রবলেম, শ্বাসের কষ্ট। চিকিৎসা করে এখানে আমি খুব উপকার পেয়েছি। আমার সমস্যা এখন অনেকটাই চলে গেছে, প্রায় নেই বলা যায়। দীর্ঘদিন ধরে সর্দি কাশি, তাদের কাছে 40 দিন ওষুধ খেয়েছি, আচ্ছা 90% ভালো আছি। আচ্ছা।